बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामुअलैकुम केमन आछेन सबाई आशा करछि सबाई अनेक भालो आछेन आमरा परिवारेर सबाई आलहामदुलिल्लाह आछि बेशी एकटा शरीर भालो ना कारोरी दुई छेलेरो ठंडा आरो पेटे समस्याओ होच्छे आमारो ठंडा लेगेछे अनेक आसले शीतेर समय तो आर ठंडार समस्याओ आछे आमादेर तो जे सकाल सकाल भिडियोटा निये चले आसलाम आपनादेर माझे आर अवश्य भिडियो देखार आगे एक लाइक दिए दिवें तो नान रुटी बनानों जो हमें डोटा एक घंटा आगे माखाए रेखे दिए तो एक घंटा पर हाथ दिए एक मथे नहीं एक्टा गोला कर नहीं तो हमारे नान रुटी बनानों रेसिपी अलरेडी हमारे चैने आज आज के डिटेल्स को शेयर करनी इस्ट छाड़ा जो भी नान रुटी बासा बनाते हैं ওই ভিডিওটা যারা এখনো দেখেননি তারা দেখে আসতে পারেন আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিংকটা দিয়ে দিব এই ভিডিওর শেষের দিকেও দিয়ে দিব চাইলে দেখে আসতে পারেন তো প্লিজ ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন তো এখানে আমি একটা রুটি বেলে নিয়েছি আর এই যে লোহার তাওয়াটা গ্যাসের চুলায় দিয়ে দিয়েছি আর জয় লবণ পানি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্লিজ অন করে রাখবেন তাহলে আমি যখনই কোনো ভিডিও পাঠাবো আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আর ভিডিওটা দেখে নিতে পারবেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তাদের কাছে অনুরোধ রইল প্লিজ ভিডিওটা একটু দেখবেন তো এই যে দেখেন রুটি কিন্তু অনেক সুন্দর করে ফুলে যাচ্ছে যখন ওই পিঠটা একটু হয়ে যাবে তখন চুলার জালটা মানে একটু বাড়াই দিয়ে তখন আবার এই পিঠটা একটু ঝোলসে নিতে হবে খুব সাবধানে করতে হবে কাজটা কি মানাম রামরুটি হলো কি মানাম রামরুটি কি রুটি রাম রামরুটি কি রুটি রাইগা কি রুটি আমরুটি আমরুটি तो रुटिर पिछन पार्टा देखते किन्तु अनेक सुंदर हुए चे अरे जे रुटिटा आरो बेशी सुंदर करे फुले चे एटा पोरे भाभी उल्टाई दिच्छे आमी बेले बेले तावर उपर दिए दिच्छे आर भाभी जे उल्टाई दिच्छे आमी दो एकटा दिच्छे तो एखाने रुटी आमी बानाच्छे आर एदिके गरम गरम सबाई खेते बसेछे एई रुटिटा किन्तु ठंडा होले एकदम ही खेते भालो लागे ना जे रोज खेते बसेछे आर ओर आब्बू और आब्बू तो खे चले जाए डिवटीते आगे देवा एक एकदम फुल्को रुटी रोज के दिए दिल और मामा और ये मुरगर गोश्त दिए खे निच्छे मुरगर गोश्त गतकाल के राते रान्ना करे चिलो राते एक खेयेछि और एखन सकाले ये रुटी दिए खे निच्छे आमार आब्बा बसेछे खेते तो ओर खावर पर एन सब रुटीगुलाजे बनाए नहीं चले खेई निब ये देखते रुटीगुल्क अनेक सुंदर होनारा ये रेसिपिटा देखे बनाए खे देखते आशा कर सवार का अनेक भलो लागे तो जे एम खाची और माँ बसे भाभी अब्बा हमें एक जन खे निब और ओदी के रईका খাচ্ছে না ওকে রিয়াদ খাওয়ানোর জন্য চেষ্টা করছো আসলে ঝোল খেতে চায় না একদমই শুকনা শুকনা খায় ওই যে ওদিকে মানে রিয়াদ একটু একটু করে এটা ওটা বলছে আর খাওয়ানোর চেষ্টা করছে কিন্তু ও খেতে চাচ্ছে না যখনই ভাবে খাবে আই জানি নে কতটুকু জানো সেটাটুকু বলো আমার কাছে ভুবনে কো ভাজা বাদাম সরি রাইকা জামা বানানোর জন্য জামা সিট কাটা হলো বাড়ি যে বানাবো বসে সিম কাটবে এগুলো আমাদের গাছেরই সিম
तो सीमगुलो किन्तु अनेक सुंदर जखन सीम पेड़े तखन आमी देखिनी तो कौन गाच थेके सीम पेड़े ओटा एकटु भिडियो करलाम आर आपनादेर साथे शेयर करलाम। तो ये सीमगुलो किन्तु एकदम चौड़ा चौड़ा हय आर खेते भीषण मजा लागे आमार काछे रान्ना करे खेले सीमटा बेशी मजा लागे बेशी धरिनी अल्पई धरेछे आज के प्रथम पेड़े। और ये भाभी रान्ना करबे माछ भेजे निच्छे एखाने रुई माछ भाजछे और कुमड़ो बड़ी भेजे नियेछे माछ आछे ओगुलो भेजे निबे और ये पांगाश माछ माखाई रेखेछे एगुलो भेजे भुना करबे। रियाद्रजेर तो पांगाश माछ अनेक पसंद ओरा ओर नानार संगे जे माछगुलो किने एनेछिलो और ये छागलेर बाच्चा दुईटा माछ सीम काटछे अनेक डिस्टार्ब करछे आमि बाइरे एकटु तेड़े दिये आसछि ओ आबारो चले आसछे। तो एखनी दुपुरेर खाबारटा खेये निब एजे मा सब खाबार रेडी करेछे भाबिओ करेछे तो मा भात बेड़े दिच्छे एजे सकालेर मुरगीर गोश्त आछे आर एजे रुई माछ सीम आलू कुमड़ो बड़ी दिये रान्ना करेछे आर एजे पांगाश माछ भुना करेछे भाबी सब रान्नागुलो करेछे आजके। तो রিয়াদ এসেছে খেতে রোজ খেতে আসতে যাচ্ছে না ওর নাকি খারাপ লাগছে বলছে খাবার খেলে বমি হয়ে যাবে তোকে অনেক জোর করে বসানো হয়েছে আর ওর আব্বু তো খেতে আসতে যাচ্ছে না সবারই অনেক সমস্যা কি যেন বুঝতে পারছি না আসলে ঠান্ডার কারণে হয়তো সবারই অনেক ঠান্ডা লেগেছে ওই কারণেই পেটেও সমস্যা করছে। তো রিয়াদ এই যে মাছ নিয়ে নিচ্ছে ওর যেহেতু পাঙ্গাশ মাছ পছন্দ পাঙ্গাশ মাছটাই নিয়ে নিচ্ছে আর ঝোল খাবে না কারণ ঝোলে অনেক তেল মশলা আছে ওর জন্য। তারপরে যে রোজকে বসানো হয়েছে তো লাস্টে আরও খায়নি দুই গাল খাওয়ার পরে চলে গিয়েছে তোকে পরে স্প্রাইট নিয়ে আসে খাওয়ানো হয়েছিল। তো এখন আমিও খেয়ে নিব এই যে পাঙ্গাশ মাছই নিয়েছি প্রথমে আমাদের কাছে ভালোই লাগে মাছটা খেতে। তো খেয়ে দিয়ে আমরা রেডি হয়ে চলে যাব এই যে রেডি হয়ে গিয়েছি সবাই পুরোপুরি রেডি হয়ে গিয়েছে এখনই আমরা বের হয়ে যাব আর আমরা মায়ের বাড়ির থেকে বিদায় নিয়ে কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে আগামীকালকের ভিডিওটা দেখতে হবে আর আপনারা বলেন তো আমরা কোথায় যাচ্ছি আইডিয়া করে কেউ কি বলতে পারেন কি না। আর এই যে এখানে রাইকা কান্নাকাটি করছে ওর মা ভাত খেয়ে মানে খাওয়াতে বসাইছে তো মোবাইলে কার্টুন দেখবে যেহেতু ভাই আমাদের সঙ্গে যাবে রিয়াদ্রোসকে নিয়ে ওই জন্য মোবাইলটা নিয়ে এসেছে আর ওরকম কান্নাকাটি করছে। আর এই যে এদিকে আব্বা মোটরসাইকেলে ব্যাগ বাঁধাই দিচ্ছে তারপরে এই যে রাইকা একটু হাসি খুশি হয়েছে বেলুন পেয়ে তো ভাত খেতে খেতে ও বেলুন মুখে দিচ্ছে ফোলানোর জন্য। তো এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখে লাইক দেননি তারা প্লিজ লাইক দিয়ে দিবেন আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে রিয়াদ রোজ আর ওর মামা চলে গেল এই যে আব্বা দাঁড়াই আছে এখন আমরাও চলে যাব বিদায় বেলাটা আসলে অনেক কষ্টের ভিতরে অনেক কষ্ট থাকলেও বাইরে প্রকাশ করা যায় না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার চ্যানেলের পাশে থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ বাই বাই।